go different ways. Thoughts and all my faith will go with me. If we live different lives, my dreams, my arms, my eyes will always miss you. তো বন্ধুস, আজকে অক্টোবরের 23 তারিখ আর এখন সময়টা হলো গিয়ে রাত 9:45 আর আমার ঘরের কন্ডিশনটা খানিকটা এরকম বন্ধু। এখন লাস্ট মোমেন্টের যে প্রস্তুতি সেইটা চলছে বন্ধু। এর মধ্যে রয়েছে আমার জামা কাপড় যেগুলো আমাকে ডেলি বেসিসে ওখানে পড়তে লাগবে, ক্যামেরা ট্রাইপড, লেগ গার্ড, হেলমেট, আমার ডিএসএলআর এবং ক্যামেরা অ্যাক্সেসরি এন্ড গ্লাভস। কালকে সকালে যেহেতু ভোর ভোর আমাকে উঠতে হবে এবং বেরোতে হবে এখান থেকে, সেই জন্য খুব বেশি কথা আমি এখন আর বলবো না। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেই সমস্ত কিছু তোমরা আগে ভিডিওতে দেখতে পাবে। তো চলো আজকের মতন গুড নাইট। গুড মর্নিং বন্ধু। অ্যাকচুয়ালি দ্য মর্নিং ইজ নট সো গুড। ঘুম থেকে উঠেছিলাম 6টার সময় আর এখন বাজে হচ্ছে গিয়ে 6:45। দেখলাম যে বৃষ্টি হচ্ছে, তখন থেকেই মুডটা একটুখানি খেচড়ে গেছে বন্ধু। বসে আছে চুপচাপ, ওয়েদারটা ইমপ্রুভ হওয়ার জন্য ওয়েট করছি আপাতত। আই এম ফুললি এক্সাইটেড, কিন্তু বাইরের ওয়েদারটা খুব ডিমোটিভেটিং। এই হচ্ছে গিয়ে এখন পর্যন্ত আপডেট। তো ফাইনালি বাজে হচ্ছে এখন 7:15 আর বৃষ্টিটা এখন এই মুহূর্তে একটুখানি কমেছে। তো আপাতত এখন ফুল অন জোশ। চলো খুব তাড়াতাড়ি এখন এখান থেকে বেরোনো যাক, যখন তখন আবার বৃষ্টি নামতে পারে। তো যাই হোক, আপাতত আর বেশি টেনশন না করে যাই এখন গিয়ে আগে কৃষ্ণকলিকে বার করি গ্যারেজ থেকে, এন্ড তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ইন অ্যাকশন মোড। A few moments later. বন্ধু ফাইনালি এখন বাজে হচ্ছে গিয়ে 7:30 মতন আর দেখতে পাচ্ছ কৃষ্ণকলি অলমোস্ট রেডি। পেছনে আমার লাগেজ যা ছিল সব বাঞ্জি কট দিয়ে আমি বেঁধে দিয়েছি। একটুখানি লেট তো হয়েছে, জানো বৃষ্টিটা নেমেছিল সেই কারণে। তো চলো বাড়ির লোকজনদের সঙ্গে একটুখানি দেখা করে নিই লাস্ট বারের মতন। মামনি আসছি, দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি বাবা একটু ওঠো, আসছি। তো বন্ধু অবশেষে বেরোতে পেরেছি আর কি। অনেকটাই দেরি হয়েছে, দেখতে পাচ্ছ যে 7:42 এখন বাজে। তোমাদের সবাইকে শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বৃষ্টি হওয়ার পূর্বাভাস রয়েছে কলকাতা সহ উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরে। সো দ্য থিং ইজ কি রাইডটা একটু টাফ হলেও হতে পারে, তবে যাই হোক না কেন রাইডটা আজকে কিন্তু ফুল অন মস্তি হবে বন্ধু। ইটস আ জার্নি which I about to begin. So bondhus, it's time to fuel up Krishnakoli. 800 টাকার তেল ভরলাম এই মুহূর্তে। বৃষ্টি অলরেডি আবার শুরু হয়ে গেছে, ভেরি লিটল অফ ড্রিজলিং। কোথায় যাচ্ছি সেটা তো তোমরা বাদ বাকি ভিডিওটাতে দেখতেই পাবে। এখনই যদি সব বলে দিই তাহলে বাকি ভিডিওটা দেখার মজাটাই তো নষ্ট হয়ে যাবে, তাই না গাইস? ওই যে দূরে দেখা যাচ্ছে, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, দাঁড়াও এক সেকেন্ড একটুখানি ওয়েট করো, তোমরাও দেখতে পাবে। এই দিকটাতে হচ্ছে কি মায়ের মন্দির। মা আজকে তোমারই দিন, তো একটু দেখো মা যেন বৃষ্টি বৃষ্টি না হয়। তো বন্ধু ব্যাপারটা হচ্ছে এরকম যে ওয়েদারটার জন্য খুব হালকা একটা ঠান্ডা ব্রিজ কিন্তু হচ্ছে এখানে, যে কারণে একটু ঠান্ডা লাগছে আর কি হাতগুলোতে। তো ভাবলাম যে লেটস পুট অন দ্য গ্লাভস অ্যান্ড তারপরে বাকি রাইডটা করা যায়। তো কেমন লাগছে এই জার্নিটা সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, শেয়ার করো বন্ধু বান্ধবদের সঙ্গে। তো চলো লেটস গো। তো আপাতত আমি যে জায়গাটাতে আছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেওয়া যাক বন্ধু। এইটা হচ্ছে গিয়ে রাজচন্দ্রপুর। তো এই পাশের যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে টোল রাস্তা, থেকে গিয়ে হাইওয়ে ধরবো বন্ধু। আজকের এই রাইডে কিন্তু অনেকগুলো প্রবলেম হতে পারে। নাম্বার 1, ক্যামেরার ভিউগুলো হয়তো ভালো আসবে না, বা হয়তো ভালো আসবে, আমি ঠিক বলতে পারবো না তোমাদেরকে, কারণ অনেক দিন মোটো ব্লগ করার এক্সপিরিয়েন্স নেই। কি কি ইনফরমেশন দিতে হতো সমস্তটাই ভুলে খেয়েছি। দ্য থিং ইজ দ্যাট কি মোটো ব্লগ এই চ্যানেলে আসবে, তার কারণ চ্যানেলটা শুরু হয়েছিল মোটো ব্লগিংকে মাথায় রেখে। আর তার সঙ্গে আসবে যে ব্লগগুলো এখন আসছে সেই ব্লগগুলো, কারণ সেই ব্লগগুলো তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ। সো দ্যাটস ইট। এরকম ভাবেই আজকে জার্নিটা চলতে থাকবে এবং প্রত্যেকটা জার্নি মানে যেহেতু এক একটা গল্প,
তো আজকের গল্পটা আশা করছি তোমরাও এনজয় করবে যতটা আমি এনজয় করছি। লাস্ট মোটো ব্লগ আমি করেছিলাম সম্ভবত লাস্ট ইয়ারে, গেছিলাম হচ্ছে ক্যানিং এর কাছাকাছি মাতলা নদীর ধারে একটা জায়গাতে। তো সেই ভিডিওটা যদি তোমরা না দেখে থাকো তাহলে উপরে আমি কোথাও একটা জায়গায় লিঙ্ক দিয়ে দেবো, তো প্লিজ চেক ইট আউট। তো বন্ধু এই মুহূর্তে আমি আছি হচ্ছে NH16 এর মধ্যে এবং এই রাস্তাটা ধরেই আমার যেতে হবে। এখান থেকে এই হাইওয়েটা দুভাগে ভাগ হয়ে যাচ্ছে, এদিকে একটা সোজা চলে যাচ্ছে দিল্লি আর আমরা যাচ্ছি বাদিকে খড়গপুর হয়ে চেন্নাই রোডের দিকে। তো চেন্নাই হাইওয়ে, আই অ্যাম কামিং ডুড। পার্সোনালি আমার এই জায়গাটা খুব ফেভারিট, মানে এত সুন্দর লাগে এই টার্নিংটা, বিশেষ করে এদিকটাতে হয়তো তোমরা দেখতে পাবে না, সূর্য কিন্তু হালকা করে মুখ বাড়িয়েছে। তো জয় মা কালী থেকো আজকে আকাশে। আমি মোটামুটি 200 কিলোমিটার মতো যাব। অ্যাকর্ডিং টু গুগল ম্যাপ যে ডিস্টেন্সটা কভার করতে আমার সময় লাগবে অলমোস্ট 4.5 ঘন্টা। এবার জানি না যে স্পিডে আমি চলছি সেই স্পিডে গেলে 4.5 ঘন্টায় পৌঁছাবো কিনা। তো একটু স্পিড তো আমাকে গিয়ার আপ করতেই হবে। বেসিক্যালি ডিসাইড করেছিলাম যে বাড়ি থেকে বেরোনোর আগে ট্রিপ মিটারটাকে সেট করে দেবো এখানে, ওভার এক্সাইটমেন্টে ভুলে গেছি আর কি। তো যাই হোক, আপাতত এখন ট্রিপ মিটারটাকে আগে 0 করে দেওয়া যাক বন্ধু, আর এখান থেকে ডিস্টেন্সটা ক্যালকুলেট করা যাক। সব থেকে বেশি প্রবলেম হচ্ছে এখন বৃষ্টি নিয়ে, কারণ অলরেডি আবার বৃষ্টিটা শুরু হয়ে গেছে। জামাটা আমার ভিজে যাচ্ছে, লেন্সের ওপর বারবার বৃষ্টির ফোঁটাগুলো পড়ে, জানি না ভিউ কেমন কি আসছে। এরকম বৃষ্টিতে ভিজে এতটা যাবো, এতে তো ঠান্ডাও লাগতে পারে, এমনিতেই শালা ঠান্ডার ধাঁচ। আর এই যে সামনে মোড়টা পড়ছে, এখান থেকে যদি তোমরা বাঁদিকে চলে যাও তাহলে তোমরা পাবে হচ্ছে সাঁতরাগাছি, হাওড়া, নবান্ন যাওয়ার রাস্তা। আর বৃষ্টিতে গাড়ি চালানোর আরেকটা সমস্যা হচ্ছে কি, যে অন্যান্য গাড়ি যেগুলো আছে না, সেইগুলোর চাকার পেছন থেকে এত বেশি কাদা ছেটে যে কোনো গাড়ির পেছনে যদি তুমি থাকো তাহলে মোটামুটি ধরে নাও যে তোমার ওই দিনের মতন স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? মানে কাদা খেয়েই পেট ভর্তি হয়ে যাবে। ভালো হতো যদি রেনকোটটা একটুখানি বার করে পরে ফেলতে পারতাম, কিন্তু সেটা পারছি না একটাই কারণে, ব্যাগ ফ্যাগ আবার কে খুলবে বলো তো? কত কষ্ট করে বেঁধেছি, কোনো আইডিয়া আছে তোমাদের? প্রচন্ড ইচ্ছে ছিল বৃষ্টিতে রাইড করার, আজকে ফাইনালি সেই ইচ্ছেটা ফুলফিল হচ্ছে। কিন্তু আমি আজকে স্পেশালি আজকের দিনটাতে অন্তত আমি চাইনি যে বৃষ্টিতে রাইড করতে। অন্য যে কোনো দিন হতো কোনো সমস্যা ছিল না, অলরেডি জুতো ফুটোটা ভিজে একদম একসা হয়ে গেছে। মানে এইরকম কন্ডিশনে জুতো যে পরিমাণ ভেজে কি বলবো, আর এই জুতো শুকাবেও না, ঠিক আছে? লোকেশনে পৌঁছে কাল থেকে কি যে পরবো সেটাই বুঝতে পারছি না, ঠিক আছে? পুরো ঠুটো জগন্নাথের মতন বসে থাকতে হবে। এখানটাতে দেখলাম মাইলস্টোনে লেখা রয়েছে যে চেন্নাই এখান থেকে 1650 কিলোমিটার ডিস্টেন্স। মাই গড, জানি না বাইক নিয়ে কোনোদিনও এতটা দূরের ডিস্টেন্স কভার করার মতন সাহস সঞ্চয় করতে পারবো কিনা, বাট আই অ্যাম গ্রোয়িং ডে বাই ডে। আজকে যে সোলো রাইডটা করছি বন্ধু, সেই রাইডটা করার সাহস তো আমার আগে ছিল না। তো সেই সাহসটা যখন করতে পেরেছি, আশা করছি একদিন ওই সাহসটাও করতে পারবো। আর বলতে না বলতে চলে এসেছি আমাদের আজকের প্রথম টোল প্লাজায়, দ্যাট ইজ জয় ধুলাগড়ি টোল প্লাজা। আজকে প্রথম টোল প্লাজা যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, বাট যেহেতু উই আর বাইকার্স, আমাদের তো টোল ফোল দিতে লাগে না বন্ধু, সেটা তো তোমরা জানো। তো টোল গেট নিয়ে আমাদের খুব একটা চিন্তা কিছু নেই। তো ক্রস করে গেলাম জয় ধুলাগড়ি টোল প্লাজা। বৃষ্টিটা আবার একটুখানি কমেছে বন্ধু, সময় প্রচুর লেগেছে। প্রথম থেকেই দেখতে পাচ্ছ যে আমার অ্যাভারেজ স্পিড যেটা সেটা খুব খুব কম আজকে, তো যেতে প্রচুর সময় লেগে যাবে, যে কারণে একটা ভাবছি একটুখানি টেনে চালাবো। ট্রেনে চালানো মানে যদি তোমরা ভাবো যে আমি আনসেফ চালাবো, তাহলে কিন্তু সেটা তোমরা ভুল করছো। কারণ আমার মাথায় সবসময় একটা জিনিস থাকে যে আমার পিছনে আমার বাড়িতে আরো 4টে লোক রয়েছে, সো আই হ্যাভ টু বি সেফ ইন দিস রোড। তো প্রত্যেক মায়ের মতো আমার মাও কিন্তু সকালবেলা খুব টেনশন করছিল এই ওয়েদারটা দেখে। তো মায়ের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে টেনশন করো না, তোমার ছেলে মোটামুটি ভালোই গাড়ি চালাতে জানে এখন।
আর তোমার ছেলে যে ভিডিওগুলো বানায় সেই ভিডিওগুলো কিন্তু খুব একটা খারাপ বানায় না। এই কনফিডেন্সটা তো অলরেডি চলে এসছে আমার, তার কারণ এর মধ্যেই চ্যানেলে প্রায় সাবস্ক্রাইবারের সংখ্যা হচ্ছে 300-র কাছাকাছি, যেটা আমার জন্য অনেক অনেক বড় একটা ব্যাপার। মানে যেদিনকে আমি চ্যানেল শুরু করেছিলাম সেদিনকে তো আমি এটা জাস্ট কল্পনাই করতে পারিনি 300 জন দর্শক আমাকে দেখো, এটা ভাবতেই আমার প্রচন্ড ভালো লাগছে। তোমরা পুরো মিরাকেল করে দিয়েছো। তো বন্ধু, এখন যে জায়গাটাতে আমি আছি এটা হচ্ছে মালপাড়া, আর এখান থেকে কোলাঘাটের ডিস্টেন্স দেখাচ্ছে হচ্ছে মাত্র 28 কিলোমিটার, যেটা যেতে আমার ওই ধরে নাও 8 ঘন্টা থেকে 40 মিনিট মতো লাগবে ম্যাক্স টু ম্যাক্স। এই মুহূর্তে ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি আছি হচ্ছে ফুলগাছিয়ায়। ডিসাইড তো করেছিলাম যে কোলাঘাটের আগে কোথাও দাঁড়াবো না, কিন্তু এখানটায় দাঁড়াতেই হলো, কারণ দেখতেই পাচ্ছ যে বৃষ্টিটা আর মানে নেওয়া যাচ্ছে না। তো যাই হোক, রেনকোট ফেনকোট পরে আপাতত আবার রেডি হয়ে গেছি। প্রচন্ড খিদে পাচ্ছে, মানে কোলাঘাট তো আমাকে জাস্ট ডাকছে বন্ধু। তো রেনকোট টেনকোট পরে নিয়ে এবার ফাইনালি আবার বেরিয়েছি। এবার আর বৃষ্টিতে কোনো সমস্যা নেই। এতক্ষণ যে প্রবলেমটা হচ্ছিল, জামা কাপড় পুরো ভিজে যাচ্ছিল বৃষ্টিতে, যে কারণে রেনকোটটা আমাকে পড়তেই হলো। এইখানটাতে বোর্ডে লেখা রয়েছে যে চেন্নাই এখান থেকে 1626 কিলোমিটার, বিশাখাপত্তনম 832 কিলোমিটার এবং বাগনান মাত্র 5 কিলোমিটার। আর বাগনান এসে যাওয়া মানেই কোলাঘাট প্রায় ঢুকেই যাওয়া। তো এখান থেকে কোলাঘাটের ডিস্টেন্স কিন্তু আর খুব বেশি নয়। বন্ধু, কেমন লাগছে ভিউটা তোমাদের? ফাইনালি অনেকক্ষণ বাদে বৃষ্টি ছাড়া রাস্তা। তো এটা তো খুবই গুড সিম্বল ফর দ্য রেস্ট অফ মাই জার্নি। আশা করবো যে বাকি রাস্তাটাও যেন এরকমই থাকে। ভালো রাস্তার সঙ্গে সঙ্গে আমার যে অ্যাভারেজ স্পিড সেটাও আমি কিছুটা বাড়িয়ে নিতে পেরেছি বন্ধু। সো হ্যাঁ, এবার ফাইনালি ভালো লাগছে রাইডটা করতে। চলে এসেছি কোলাঘাট ব্রিজে, আর ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, আশা করছি সেরা একটা ভিউ আসবে। সো আই লাভ ইউ কোলাঘাট ব্রিজ। এইটা হচ্ছে গিয়ে কোলাঘাটের ট্রেন লাইন। সব মিলিয়ে প্রচন্ড সুন্দর একটা ভাইব আসছে। ফাইনালি শুকনো রাস্তাও পেয়েছি, এবং কোলাঘাটের ব্রিজের ওপর এই যে ভিউটা, এটা কেমন লাগছে তোমাদের সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাতে হবে বন্ধু। যতবার আমি এই রাস্তার উপর দিয়ে গেছি, কোলাঘাট ব্রিজের ওপর তো মানে আমি না স্লো করে পারিনি গাড়িটাকে, এতটাই সুন্দর আমার লাগে। আর এইদিকে হচ্ছে গিয়ে আমাদের কোলাঘাটের থার্মাল পাওয়ার প্ল্যান্ট। জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, অ্যাকশন ক্যামেরাতে হয়তো উঠছে না, কারণ এই গাছগুলো পুরোটা কভার করছে। Oh, let me up with a bright smile on now. Put me in the dark, don't won't get lost now. চলে এসেছি হচ্ছে কোলাঘাটে। কোলাঘাটে আসলে পরে সবার প্রথমে আমার যেটা করতে হয় সেটা হচ্ছে গিয়ে এখানে খাওয়া দাওয়া। মানে এখানে এসে তোমরা এত হোটেল, এত ধাবা পাবে। অনেক বড় বড় হোটেল অ্যান্ড ধাবাস রয়েছে, যেমন শেরে পাঞ্জাব আছে, এক্সপ্রেসওয়ে ধাবা আছে, কিন্তু সেইগুলোতে দামটা একটু বেশি। যে কারণে আমি পছন্দ করি হচ্ছে এই হোটেলটা, যেটা আমার ব্যাকগ্রাউন্ডে তোমরা দেখতে পাচ্ছ। ইট ইজ সরস্বতী হোটেল, এবং যদি কম প্রাইসে তোমরা খেতে চাও তাহলে এখানটাতে খুব ইজিলি চলে আসতে পারো। তো চলো ভিতরে যাওয়া যাক আর অর্ডারটা দিয়ে দেওয়া যাক এখন।